আরও বাড়বে ঠান্ডার দাপট। কতদিন থাকবে এই কনকনে ঠান্ডা? এক নজরে আজকের আবহাওয়ার খবর। কনকনে শীতের আমেজ অনুভব করছে রাজ্যবাসী। তবে রবিবারের তুলনায় আজ তাপমাত্রা কিছুটা বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমের জেলাগুলিতে ন্যূনতম তাপমাত্রা এদিন 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। তবে আগামী কয়েকদিন শীতের এই পরিস্থিতি বজায় থাকবে বলে পূর্বাভাসে বলা হয়েছে হাওয়া অফিসের তরফে। এক নজরে আজকের আবহাওয়া। সর্বোচ্চ তাপমাত্রা 18.7 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা 14.9 ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা 50%, বাতাস ঘন্টায় 11 কিমি পার ঘন্টা, মেঘে ঢাকা 49%। আজকের আবহাওয়া। কলকাতা ও আশপাশের এলাকার আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আকাশ পরিষ্কার থাকবে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 26 ও 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 15.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক। রবিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.5 ডিগ্রি সেলসিয়াস। এদিন আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ 91%। উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের জেলাগুলির আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আজ সোমবার সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। তবে মঙ্গলবার দার্জিলিং এবং কালিম্পং এর কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 2 দিন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের 2-1 জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। তবে আগামী 4-5 দিন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের রাতের তাপমাত্রা সেরকম কোনো বড় পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে মৌসুম ভবনের পক্ষ থেকে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 20 ডিসেম্বর মঙ্গলবার সকালের মধ্যে দক্ষিণবঙ্গের সর্বত্রই আবহাওয়া শুকনো থাকবে। আগামী 4 থেকে 5 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার সেরকম কোনো পরিবর্তন হবে না। তবে পশ্চিমবঙ্গের জেলাগুলির ন্যূনতম তাপমাত্রা বেশ কিছুটা নামতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকালের আবহাওয়া। দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরের ওপরে একটি নিম্নচাপ অবস্থান করেছে, যার ক্রমশ পশ্চিম দিকে সরে আরও ঘনীভূত হতে চলেছে আগামী 24 ঘন্টায়। এর প্রভাবে কিছুটা তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তবে এই বিষয়ে এখনও নির্দিষ্ট করে জানায়নি মৌসুম ভবন। আমাদের কাছে আপনাদের সময়ের দাম রয়েছে, তাই আমরা অযথা খবর দিই না, আমরা দিয়ে থাকি পয়েন্ট খবর। আমাদের এই শর্ট নিউজ আপনাদের কেমন লেগেছে তা নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।